হ্যালো ভিউয়ার্স, ভালো লাগবে না, মাঝে মাঝে সপ্তাহে 2 দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর টপিক থেকে আপনারা বুঝবেন এবং কি জানবেন যে বাজিগার পাখির বেবি যখন ডিম থেকে ফুটবে তখন আপনাদের কি খাবার দিতে হবে। তো সফট ফুড, এটা হচ্ছে আপনার খুবই সফট একটা ভালো ফুড। এটা হচ্ছে আপনার খুব কমন একটা রুটি, পাউরুটি। এই পাউরুটিটাকে আপনার যে সাইডে আপনার যে পুরা থাকে পাউরুটিটা, তো এই পুরা এইগুলো ফালিয়ে দিতে হবে। চারোপাশটা এই লাল করা যেটা আপনার একটু পুড়ে যায়, এটা আপনারা ফালায় দিবেন। ফালায় দিয়ে জাস্ট রুটিটা আপনারা একটু পানিতে ভিজাবেন। এই যে দেখেন, পানিতে একটু ভিজায় বাস, জাস্ট একটু এইভাবে হাত দিয়ে পানিগুলো একটু করে নেবেন, পানিগুলো একটু ঝরায় নেবেন। ঝরায় নেওয়ার পর ঠিক এইভাবেই পাউরুটিগুলো আপনারা পাখিকে পরিবেশন করবেন। তো এটা খুবই ভালো, আমি নিজেও আমার পাখিকে আপনার এটাই দিই, বিশেষ করে গরমের সময়। কারণ গরমের সময় হচ্ছে আপনার সব সময় এগ ফুড দেওয়া যায় না। এগ ফুড হচ্ছে আপনার ডিম সিদ্ধটা দেই না, কারণ গরমে অনেক প্রবলেম হয়। তাই আপনার পাউরুটি দিই, আর ওরা পাউরুটিটাও খুব ভালোভাবে ওদের বাচ্চাকে খাওয়াতে পারে খুব সহজে। তো দেখেন, এই যে আমি এখন দিব আমার পাখিকে, ঠিক আছে? দেখবেন ওরা আপনার খায়, এটা আপনার ওদের শরীরের জন্য ভালো, শরীরে চর্বি জমে না। আর আপনার পাউরুটিটা সফট, একটু নরম, তাই বেবিদেরকে খাওয়াতে ওদের খুব সুবিধা হয়। তো এই যে দেখেন আমি এখন দিব, ঠিক আছে? তো আপনারাও যখন আপনার দেখবেন যে ডিম ফুটছে, তো ওরা চীনা আর কাউন যে খাবারটা, সেটা আপনার বাচ্চার তুলনায় একটু বড় হয়ে যায়, তো বাচ্চাদের খাওয়াতে ওদের সমস্যা হয়। তাই আমি আপনার পাউরুটি দিই একটানা 15 দিন পাউরুটি খাওয়ালেও চলবে। এই যে দেখেন পাউরুটি দিয়েছি, এই যে এখন খাইতেছে, খুব মজা করে খাইতেছে। মাঝে মাঝে সপ্তাহে 2 দিন পাউরুটির সাথে ডিম দিতে পারেন, এবং কি ভাতও সাথে দিতে পারেন পাউরুটির সাথে। তো ভাত প্রতিদিন দিবেন না, ভাত প্রতিদিন দিলে দেখা গেছে ওদের শরীরে চর্বি জমে যায়। তাই আপনারা পাউরুটি দিবেন, বিশেষ করে পাউরুটি দিলে আপনার পাখি ভালো থাকবে, সুস্থ থাকবে, ওদের বাচ্চাকে খুব সহজেই খাওয়াতে পারবে। এই যে দেখছেন আমার দোনো পেয়ারই আপনার পাউরুটি খাওয়াই। আমি এটা প্রায় দীর্ঘ 3 বছর থেকেই আমি আমার বেবিগুলোকে পাউরুটি দিই। তো আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারবেন, এবং কি আমি সম্পূর্ণ আমার নিজের পরীক্ষিত ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে মাশাআল্লাহ, আমার এই যে এগুলো হচ্ছে আপনার বেবি, এগুলো ছোট ছিল, মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা বেবি বড় হয়ে গেছে, খুব সুন্দর কালার হয়েছে। এখানে আপনার 4টা মেল আর হচ্ছে 2টা আপনার ফিমেল আছে। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বেশি বেশি আমাকে উৎসাহিত করুন, আমাকে সাপোর্ট করুন। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো পাখিকে আপনারা যতটুকু পারবেন যত্ন নেবেন। আমার আরও ভিডিও আসবে এই গরমকালে পাখিকে কিভাবে যত্ন নেবেন, এবং কি গরমকালের মূল খাবার কি, নেক্সট এই ভিডিওটা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর যদি আপনাদের কিছু জানার থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদেরকে অ্যান্সার দিব। আসসালামু আলাইকুম, দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।